ভালোবাসি শুধু। আমি নাই বাসি। কি? পথ ছাড় যমুনা। আমি তো জানিয়ে দিব, একদম জানিয়ে দিবে। লে আমি ভালো নাই বাসবো তোকে। আমার আমার কি কমতি আছে বল তুমি? যমুনা, বল। তোর রূপ আমারে পুরা লেবানের মতো, পরাণের গভীরে তুই। তাইলে আমারে তুই দূরে রাখিস কেন? বল সুবল, বল। তুই পঞ্চায়েতের মেয়ে, তোর দিকে চোখ তুলে তাকালে পঞ্চায়েত আমাকে মেরে ফেলবে। আমি তোর কোনো কথা নাই শুনবে। যমুনা নাচল, সুবল আর পারে না যমুনার মাঝে নিজেকে সঁপে দিয়েছিল। যমুনার অনুরোধে বড়বাবু ওনার বাংলোয় চাকরি দিয়ে দেন সুবলকে, কারণ যমুনা চায় না সুবল রোদে পড়ে বাগানে কাজ করে। যমুনা ছাড়া এখন সুবলের সাত কোণে আর কেউ নেই। সুবলের অল্প বয়সে তার বাবা সুধীর নায়ক মারা যায়। তার অল্পদিন পর সুলেখা ও পরমরূপ গ্রহণ করে। সুধীরের তালি খাওয়ার অভ্যাস ছিল তবে, কিন্তু সুবল বড় হয়ে পিতার পথে হাঁটেনি। সে কোনোদিন তারই স্পর্শ করে। এ নিয়ে বন্ধুরা তাকে নবচুপ বলে খ্যাপায়। বড়বাবুর ডাক বাংলোর কাজ আর যমুনার সাথে অভিশাপ, এই হলো সুবলের নিত্যদিনের দিন। একদিন বড়বাবু বাংলোর বারান্দায় বসে হিসেব দেখছিলেন মনোযোগ দিয়ে। তখন একটি বিষাক্ত ঘুমরা সাপ দলা থেকে বসেছিল বড়বাবুর পায়ের কাছে। একটি বিষাক্ত কুমির, যেন বাবু পা নাড়ালেই ছোবল বসাবে। সুবলের চোখে পড়তেই জীবনের ঝুঁকি নিয়ে বড়বাবুর প্রাণ বাঁচাছে। নিজেই সুবল খেতে পারত। এ নিয়ে বড়বাবু খুব খুশি। সুবল, আমি তোর উপর খুব কৃতজ্ঞ এবং খুশি। বল কি চাস? বাবু, আমি কিছুই চাই না। আমি শুধু পঞ্চায়েতের মেয়ে যমুনাকে বিয়ে করতে চাই। ঠিক আছে, তুই আমার জীবন বাঁচিয়েছিস। তোর জন্য কিছু করতে পারলে ভালো লাগবে। যমুনার পিতার কিঞ্চিত আপত্তি সত্ত্বেও বড়বাবুর মধ্যস্থতায় সুবলের সাথে যমুনার বিয়ে হয়ে যায়। বাগানের রীতি অনুযায়ী অনেক ধুমধাম করে। তারপর থেকে যমুনা আর সুবল একে অপরের হয়ে যায়। কিছুদিন পর প্রকৃতির অমুক নিয়মে যমুনা গর্ভবতী হয়। অনাগত বাচ্চা নিয়ে তাদের দুজনের আহ্লাদপনার শেষ নেই। তারা তাদের বাচ্চার নামও ঠিক করে দিত। মেয়ে হইলে সুনন্দা, আর ছেলে হইলে সুদর্শন। তুই দেখিস দেখিস মেয়েই হইবে। ঠিক আছে, একটা হইলেই হইল। যত দিন ঘনিয়ে আসে তাদের স্বপ্ন আরো বিস্তৃত হতে থাকে। অনাগত দিনের প্রত্যাশায় সুবল আর যমুনা যেন ডুবে থাকে প্রণয় যমুনা। যমুনা, যমুনা, কি? এই দেখ কি নিয়ে আসছি। ও মা, লয়া কাপড়। সামনে দুর্গা পূজা, এবার পূজা করবো তিনজনে, সুনন্দা হোক আর সুদর্শন হোক। লয় কাপড় লাগবে নাই? লাগবে নাই কেন? খুব লাগবে। আর তোর লয় শাড়ি লাগবে না? আর তোর? হইবে হইবে, সব হইবে। কত কথা বলে যমুনা সুবল, কত স্বপ্ন বলে তারা অনাগত সন্তান কিনে। এক সন্ধ্যায় যমুনার প্রসব ব্যথা উঠে। সুবল দৌড়ে বিন্দুমাসিকে নিয়ে আসে। বিন্দুমাসি বাগানের দক্ষ নারী। রাত দ্বিপ্রহরে বিন্দুমাসি জানায় তার দ্বারা এই বাচ্চা প্রসব করানো সম্ভব নয়। তাড়াতাড়ি শহরের কোনো হাসপাতাল কিংবা স্বাস্থ্য কমপ্লেক্সে যমুনাকে নিয়ে যেতে হবে। সুবল দুই চোখে অন্ধকার দেখে। এই দুর্গম অন্ধকার পথ সে কি করে পাড়ি দিবে যমুনাকে নিয়ে? বড়বাবুর জিপ গাড়ি নিয়ে শহরে যাওয়া যায় সুবল ভাবে। সে দৌড় দিয়ে ডাক বাংলোতে। বাবু, যমুনার বাচ্চা হইবে। বিন্দু মাসি কইল তার দ্বারা সম্ভব না, যমুনারে নিয়ে হাসপাতালে যাইতে হইবে। আপনার জিপ গাড়িটা যদি দিতেন বাবু। এটা সম্ভব নয়। যাও, বাগানের ডিসপেন্সারিতে চলে যাও। ডিসপেন্সারিতে তো কোনো ডাক্তার থাকে না বাবু। শোনো, আমার সাফ কথা, আমার জিপ গাড়ি দেয়া যাবে না। বাবু, আপনার পায়ে পড়ি, আমার যমুনারে বাঁচান বাবু, আমার যমুনারে বাঁচান।
আহা, বললাম তো বাগানের মালিক জানলে আমার চাকরি থাকবে না। আচ্ছা তুই এক কাজ কর, ওই যে চা পাতা বহন করে ট্রাক্টরগুলো একটা নিয়ে যা। ওই যে হরি আছে না, হরির কাছে যা। সুবল দৌড়াতে থাকে, পাগলের মতো দৌড়াতে থাকে হরির ঘরে থেকে। গিয়ে দেখে হরি তাড়ি খেয়ে মাতাল হয়ে পড়ে আছে। হরিকে ডাক দেয় সুবল, কিন্তু হরি বাতলামি শুরু করে। তারপর বলে, যা, আমি সকালে যাব। তারপর আবার সুবল দৌড়াতে থাকে। সে যমুনার কাছে চলে যায়। যমুনার মাথার কাছে পরম মমতায় বসে থাকে সুবল। বড়বাবু তোরে গানে নাই দিল। নাই দিল, তুই চিন্তা করিস না, হরি তার ট্রাক্টর নিয়ে আসবে, আমরা হাসপাতালে যাব। তুই না জীবন বাঁচাইলি বড়বাবু। তাদের জীবনের মূল্য আছে রে যমুনা, নাই আমাদের। বাবা বলেছে তোকে পঞ্চায়েত বানাবে। তুই পঞ্চায়েত হলে একটা হাসপাতাল আর একটা স্কুলের জন্য সংগ্রাম করবি। কি পারবি না? খুব পারবে। আমরা চা শ্রমিকদের মজুরি নিয়া লড়াই করবি না? সকল অধিকার নিয়া লড়াই করবি না? করবে, আমি লড়াই করবে যমুনা, আমি লড়াই করবে। তাইলে কথা দে সুবল, কথা দে। কথা দিলাম যমুনা। সুবল চোখ মোছে, তার চোখ জ্বালা পোড়া করে। সময়ের সাথে সাথে যমুনার শরীর আরো খারাপ হতে থাকে। যমুনার শরীর অবশ হয়ে যায় এক সময়। দূরে আলো ফুটতে থাকে, দূর থেকে গরিব ট্রাক্টরের আওয়াজ শোনা যায়। যমুনা, ওই শুন, হরি ট্রাক্টর নিয়ে আইছে, তোকে নিয়ে আমি হাসপাতাল যাব। যমুনা, কথা কো যমুনা, কথা কো যমুনা। পুত্র সখী গালি দিলাম গো, ফলন্ত গাছ উখাড়িলাম কারে, পুত্র সখী গালি দিলাম গো। না জানি কোন অভিশাপে, না জানি কোন অভিশাপে এমন হইয়া জলে গইয়া জলে গইয়া।